সবাই কেমন আছেন? আমি জাহির, আমি ভালো আছি। আজকে আমরা আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হলো মালে সেন্ট্রাল পার্ক। আজকে আমরা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। সো আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওটা দেখবেন আর সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল। বন্ধুরা দেখেন, এটা একটা মালদ্বীপের একটা লোগো। দেখেন দেখতে কত সুন্দর। এই লোগোটা দেখার জন্য বিভিন্ন কান্ট্রি থেকে মানুষ এখানে এসে সেলফি এবং ভিডিও করে। দেখেন, এটা হচ্ছে সেন্ট্রাল পার্ক, দেখতে অনেক সুন্দর। আমি গত আরেকটা ভিডিওতে সেন্ট্রাল পার্কের বিষয় নিয়ে কথা বলছিলাম। এটা একটা দেখেন কত সুন্দর ঝর্ণার পানি। এখানে ঘুরতে এসে আসলে খুব ভালো লাগছে আমার। তো আপনারা যারা মালে থাকেন তারা আসবেন, এখানে ঘুরতে আসবেন। মালদ্বীপের সবচেয়ে বড় যে মসজিদটা, এটা হচ্ছে এই মসজিদ। দেখেন মসজিদটা, হ্যাঁ, অনেকগুলা মানুষ এই মসজিদের মধ্যে একসাথে নামাজ পড়তে পারে। তো আমিও ওই মসজিদে জুম্মার নামাজ পড়েছি। আপনারা যারা মনে করেন মালে থাকেন তারাও আসবেন। এটাই সবচেয়ে বড় মসজিদ। এখানে অল টাইম 24 ঘন্টা আপনার বিডিআর, মালদ্বীপের সেনাবাহিনীরা আসে যাওয়া করে, এদিকেই তারা ডিউটি করে। দেখেন মসজিদটা কত সুন্দর।